হরে কৃষ্ণ। মহাপ্রসাদ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো আটার পুরভরা কচুরি। তাহলে চলুন শুরু করি আজকের রান্না। আটার পুরভরা কচুরির জন্য প্রথমে আমি আটাটাকে মেখে নেব। তার জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ আটা নিয়েছি। এবার আমি এই আটার মধ্যে 1 টিস্পুন নুন দিলাম, আর এখানে 4 টেবিল স্পুন সূর্যমুখী তেল দিয়ে দিচ্ছি। এবার তেল আর নুন দিয়ে প্রথমে আটাটাকে খুব ভালো করে ময়ান দিতে হবে। প্রথমে কিন্তু আমি জল দেব না, প্রথমে তেল আর নুন দিয়ে ভালো করে আটাটাকে ময়ান দেব। দেখুন আমার আটার সঙ্গে তেল আর নুন দিয়ে ময়ান দেওয়াটা হয়ে গেছে। ময়ানটা হয়েছে কি না এটা দেখার জন্য আমি আটাটাকে একটু মুঠো করছি। যখন দেখব আটাটা একটু মুঠো মুঠো হয়ে যাচ্ছে, তার মানে আমার তেলের সঙ্গে ময়ানটা খুব ভালো করে হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প অল্প করে জল দেব আর একটা ডো আকারে তৈরি করে নেব। আমার আটার ডোটা মাখা একদম তৈরি হয়ে গেছে। আমি এখন এটাকে 10 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেব। এবার আমি কচুরির পুর তৈরির জন্য 1 কাপ পরিমাণ ছোলার ডালকে 5 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। 5 ঘন্টা পরে জল ঝরিয়ে আমি ছোলার ডালটাকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি 1 চামচ পরিমাণ আদা কুচি দিয়ে দিচ্ছি, আর 2টো কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে আমি বেটে নেব। ডালটা আমি বেটে একটা পাত্রে নামিয়ে নিয়েছি। দেখুন ঠিক এরকম হবে। আমি ডালটা বাটার সময় খুব সামান্য একটু জল ব্যবহার করেছিলাম। ডালের পুরটা তৈরি করার জন্য আমি এখানে কড়াইতে 2 চামচ পরিমাণ সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম। এবার আমি প্রথমে এর মধ্যে 1 টিস্পুন কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরে দেওয়ার পর আমি এর মধ্যে বেটে রাখা ছোলার ডালটাকে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে 1 টিস্পুন নুন দিলাম, 1 টিস্পুন হলুদ গুঁড়ো দিলাম, হাফ চামচ চিনি দিলাম, আর এখানে 1 টেবিল চামচ মৌরি ভাজা গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছুর সঙ্গে ডালটাকে খুব ভালো করে মেশাতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রাখতে হবে। মিডিয়াম ফ্লেমে এইভাবে পুরটাকে তৈরি করে নিতে হবে। দেখুন আমার পুরটা একদম তৈরি হয়ে গেছে। কড়াই থেকে কেমন ছাড়া ছাড়া হয়ে এসছে, তার মানে পুরটা একদম তৈরি হয়ে গেছে। আপনারা কেউ চাইলে তেলের মধ্যে একটু হিং ফোড়ন দিয়েও এই পুরটা তৈরি করতে পারেন, কিন্তু আমি আজকে হিং ছাড়াই কচুরি বানাচ্ছি। এবার আমি এটা কড়াই থেকে নামিয়ে একটা পাত্রে ঠান্ডা হতে দেব। এবার আমি আটার ঢাকাটা খুলে দেখব আটাটা কতটা নরম হয়েছে। দেখুন অনেকটাই নরম হয়ে গেছে। এবার আরও একটু ভালো করে হাত দিয়ে এটাকে ময়ান দিয়ে নিতে হবে। আটাটা আমার খুব ভালো করে ময়ান দেওয়া হয়ে গেছে। এবার আমি আটাটা থেকে একটু লম্বা করব, আটাটাকে করে মিডিয়াম সাইজ অনুযায়ী লেচি তৈরি করব। এবার আমি একটা করে লেচি হাতে নেব, হাত দিয়ে একটু পাকিয়ে ভালো করে গোল করে একটু চ্যাপ্টা করে রেখে দেব। এইভাবে আমি সবগুলো লেচিকেই গোল করে রেখে দেব। এবার আমি এখান থেকে একটা করে লেচি নেব, নিয়ে হাত দিয়ে চারপাশটা একটু ছড়িয়ে ছড়িয়ে গোল করে দেব।
এবার এর মাঝখানে এখান থেকে একটু পুর নেব। পুরটাকে হাতে একটু মুঠো করব, তারপরে এর মাঝখানে দেব পুরটা। এবার চারপাশটা থেকে আটাটাকে খুব ভালো করে আটকে দেব, দিয়ে একটু হাত দিয়ে টিপে টিপে বন্ধ করে দেব। এবার আবার হাত দিয়ে এটাকে গোল করে নেব। এবার এটা রেখে দেব। এইভাবে আমি বাকি লেচিগুলোকেও পুর ভরে তৈরি করে নেব। আমি এক এক করে সব লেচিগুলোতে পুর ভরে নিয়েছি। এবার এখানে আমি একটা বেলান চাকি নিয়েছি। এবার বেলান চাকিতে আমি একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি। এখন আমি এখান থেকে একটা লেচি নেব, এখানে রাখবো। এবার এটাকে বেলে নেব কচুরির আকারে। খুব বেশি কিন্তু পাতলা হবে না, একটু পুরো আকারেই এটাকে বেলতে হবে। দেখুন ঠিক এরকম হবে। আমি এক এক করে সব কচুরিগুলোকে বেলে নিয়েছি, আর অন্যদিকে কড়াইতে আমি বেশ খানিকটা সূর্যমুখী তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেব। এবার এই তেলের মধ্যে আমি কচুরিগুলোকে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে কচুরিগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। কচুরিটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তেল ঝরিয়ে কড়াই থেকে তুলে নেব। এইভাবে আমি বাকি কচুরিগুলোকেও ভেজে নেব। আমি কচুরিগুলোকে কড়াই থেকে ভেজে একটা প্লেটে খুব সুন্দর করে নামিয়ে সাজিয়ে নিয়েছি। এবার আমি এটা আলুর দমের সঙ্গে রাধা মাধবকে ভোগ অর্পণ করব। আমার চ্যানেলের আলুর দমের রেসিপিটি যদি আপনাদের কারোর না দেখা থাকে তাহলে অবশ্যই রেসিপিটি দেখে নেবেন। আজকের মতো আমার রান্না এই পর্যন্তই। আবার ফিরে আসবো নতুন কোনো রান্না নিয়ে। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।